Hey, what's up guys? I'm Ashan Jivan. This is my another video. Today's video very interesting. So আজকে হচ্ছে আপনার বন্যার পরের দিন। বন্যার পরিস্থিতি তো খুবই ভয়াবহ একটা অবস্থার ভিতর দিয়ে গেছে। তুমুল ঝড় এবং তুমুল, তারপরে আজকেই দেখা যাচ্ছে যে সূর্য উঠে গেছে। যাই হোক, ঘূর্ণিঝড় চিত্রার পরে মানে আকাশ কিন্তু পুরাই পরিষ্কার, খুব ভালোই লাগতেছে। কোনো মেঘ নাই এবং কোনো বৃষ্টিও নাই, অনেক রোদ দেখা যাইতেছে। আমি আপনাদেরকে পুরা রোদটা ভালো মতো দেখাই। দেখেন পুরো আকাশ কিন্তু রোদে কিন্তু পুরাই ভরপুর, মানে যেটা কল্পনার বাহিরে, প্রচুর পরিমাণ রোদ। ঠিক আছে, কালকেও কিন্তু সারা দিন প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, মানে ঘর থেকে বের হওয়া যায় না, এত পরিমাণ বৃষ্টি ছিল। আর আজকেই দেখেন কত সুন্দর রোদ। সবই মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের একটা মানে ইশারা। তিনি চাইলে রোদও দিতে পারেন, বৃষ্টিও দিতে পারেন, আর তিনি চাইলে সবই দিতে পারেন। ঠিক আছে, আর রোদও দিতে পারেন। দেখেন না, কালকেও এরকম সময় কি বৃষ্টি ছিল, ঘূর্ণিঝড় ছিল, আর আজকে এই সময়টায় পুরা দমে রোদে ভরপুর, মানে দেখা যাইতেছে না, মানে গা পুইরা যাইতেছে। খুব সুন্দর একটা ভিউ। ওই যে ছাতা, মানে ছাতা আলা যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে আপনার বসুন্ধরা গ্রুপের মালিক সুবান সাহেবের বাড়ি হচ্ছে ওইটা। খুব সুন্দর একটা মাঠ আছে স্কুলের। ভালোই দেখায়, বোঝা যায় না যে এটা বাংলাদেশের কিন্তু পরিস্থিতি অনেকই ভালো। ঠিক আছে, মানে উঁচু উঁচু বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং, যেদিকেই তাকান শুধু ভিউ আর ভিউ, বিল্ডিং। মানে কোনো গাছপালা দেখার কোনো সিস্টেম নাই, সবই বিল্ডিং। গাছপালা ঢাকার শহরে দেখা হচ্ছে ওই ছাদ বাগান, কেউ ছাদ বাগান করে, ওই ছাদ বাগানে কিছু থাকে, এছাড়া থাকে না। দেখছেন, মানে পুরা বুঝায় বাহিরের দেশে আছি আমি, এমন একটা ভিউ। খুবই ভালো, ওয়েদারটা ভালো, তাই আপনাদের সাথে এই ব্লগটা নিয়ে আসলাম আমি। ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, আসলে ওয়েদারটা ভালো লাগতেছে তাই আপনাদের সাথে আসছি। কালকে সারাদিনে বাসা থেকে বের হইতে পারি নাই বৃষ্টির কারণে। অনেক বৃষ্টি ছিল, যেটা আপনারা সবাই জানেন যে ঘূর্ণিঝড় স্নেহা নামের একটা মানে ঘূর্ণিঝড়ের কথা ছিল। এটা কিন্তু অলরেডি বিপদ কাইটে গেছে আল্লাহর রহমতে। খুবই ভালো। দেখছেন অনেক সুন্দর কিন্তু ভিউটা, পিছনের ভিউটা অপূর্ব। আসলে এই ছাদটায় উঠলে মনটা আমার ভইরা যায়, মানে এখান থেকে পুরো বসুন্ধরা সিটিটা খুব ভালো, মানে বসুন্ধরা আবাসিক এরিয়াটা খুব ভালো মতোই দেখা যায়। বড় লোকের লীলা খেলা, বড় লোকের ছেলেমেয়েরা স্কুলে পড়ে। ওই যে ওদিকে যে আছে সবই কাশফুলের দিকে যাওয়া হয় না এবার। ইনশাল্লাহ একদিন আপনাদের সবাইকে ঘুরতে নিয়ে যাব কাশফুলের বাগানে। আমিও কাশফুলের ভিতরে ঘুরবো, আপনাদের সবাইকে দেখাবো। ঠিক আছে, এখান থেকে কিন্তু পুরো ঢাকার ভিউটা কিন্তু খুব সুন্দর মতোই দেখা যায়। লেটস ভিউয়ার্স, ভেরি ইন্টারেস্টিং। ঠিক না, পুরো ড্রোন ভিউ হয়ে যেতেছে মানে ছাদের উপরে দাঁড়াইলে পুরো ড্রোন ভিউ দেখা যায় এখান থেকে। রিয়েলি ভেরি ইন্টারেস্টিং অ্যান্ড অ্যামেজিং। গাইস, আপনাদের সাথে ভালো লাগার সময়টা একটু আপনাদেরকে বুঝাইলাম। ঠিক আছে, বৃষ্টি থেকে মুক্তি পাইলাম, মুক্তি পাওয়ার পরে আপনাদেরকে নিয়ে একটু বের হইলাম ছাদে, একটু হাঁটাহাঁটি করতেছিলাম, আর ওয়েদারটা আপনাদেরকে দেখানোর জন্যই আসলে এই ব্লগটা করা। কালকে সারাদিনও ছিল অনেক বৃষ্টি, আর আজকেই খুব সুন্দর, আকাশের পরিবেশটাও খুব ভালো। যাই হোক, ঠিক আছে, আমি আপনাদের আরো একটা ভিউ দেখানোর জন্য আমি আরো একতলা উপরে উঠতেছি। কারণ যেইখানে আপনার থাকে না, আপনার কি বলে, যে আপনার হেলিকপ্টার নামে, কিন্তু এটার উপরে হেলিপ্যাড, আরো উপরে যাচ্ছি আপনাদেরকে খুব ভালো মতো ভিউটা দেখানোর জন্য। ভিউয়ার্স, মেঘ বিলাস প্লেনটা যে কই দিয়া যায়, একটু ক্যামেরা দিয়ে গেলে ভালো হইতো না। ভিউয়ার্স, আমি এখন আছি 12তলা একটা বিল্ডিং এর উপরে, যেটা মানে বলার বাহিরে, অনেক বড় একটা বিল্ডিং। ঠিক আছে, এইখান থেকে কিন্তু আমি পুরো ওয়েদারটা এবং খুব সুন্দর মতোই অনুভব করতে পারতেছি, আর ঢাকা সিটিটা খুব সুন্দর মতোই দেখা যাচ্ছে। এখানে দেখতে কোনো কষ্ট হচ্ছে না। রিয়েলি ভেরি ইন্টারেস্টিং অ্যান্ড অ্যামেজিং। চারিদিকে ঘুরলেই শুধু দেখা যায় বিল্ডিং আর বিল্ডিং, সবুজের কোনো সমারোহ এই এলাকায় আর নাই। ঠিক আছে, ঠিক আছে গাইস, টাটা। আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। আল্লাহ হাফেজ।